আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা যারা 619 লিটার ফ্রিজ কিনেছেন, অপারেটিং সিস্টেম সম্পর্কে আপনাদের ধারণা নেই বা অপারেটিং করতে পারছেন না, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। তো আজকে আমাদেরকে এই ভিডিওতে সহযোগিতা করবেন হচ্ছে তুহিন ভাই। তো তার কাছ থেকে আমরা আজকে জেনে নেব কিভাবে আপনারা এই 619 লিটার ফ্রিজটি আপনারা অপারেটিং করবেন। তো তাহলে চলুন, তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি শুরু করে ফেলা যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা দেখব ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট যে ফ্রিজটা আসছে 619 লিটার নন ফ্রস্ট ফ্রিজ, সেই ফ্রিজের অপারেটিং সিস্টেমটা। অনেকেই অপারেটিং সিস্টেমটা বোঝেন না, অনেক কনফিউশন থাকে। আজকে আমরা অপারেটিংটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করি। আমাদের 619 লিটার ওয়ালটনের যে ফ্রিজটা আসছে, সেই ফ্রিজটা সম্পূর্ণ দুই পার্টের, ডাবল ডোরের একটা ফ্রিজ। বাংলাদেশে ওয়ালটনই প্রথম এত লেটেস্ট একটা ফ্রিজ নিয়ে আসছে, অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত এই লেটেস্ট ফ্রিজটা নিয়ে আসতে পারেনি। তো আমরা বেশি বিলম্ব না করে শুরু করি অপারেটিং সিস্টেমটা। প্রথমে ফ্রিজটা যখন আমরা অন করব, তখন ফ্রিজের যেই নর্মাল মোডগুলো, সেই মোডগুলো আমরা দেখতে পারবো। তো এই যে প্যানেলটা আছে, এই প্যানেলটাকে বলা হয় ফুল অপারেটিং প্যানেল। এই প্যানেলটির মধ্যে আমরা 3টা ডিসপ্লে এবং 5টা বাটন পাবো। বাটনগুলো সম্পূর্ণ ফিঙ্গারপ্রিন্ট এবং টাচের মাধ্যমে আমরা অপারেটিং করতে পারবো। তো আসুন আমরা শুরু করি। প্রথমে যে ডিসপ্লেটা পাবো, একদম সবচাইতে উপরে একটা ডিসপ্লে আছে, প্রথম ডিসপ্লে। সেই ডিসপ্লেটাতে আমরা যখন বিভিন্ন মোড অন করব বা অফ করব, সেই মোডগুলোর আইকনগুলো আমরা দেখতে পারবো, যাতে আমরা বুঝতে পারি মোডগুলো অন হয়েছে বা অফ হয়েছে। তারপর সেকেন্ড যে ডিসপ্লেটা দেখতে পারবো, সেই ডিসপ্লেটা হচ্ছে ফ্রিজার কম্পার্টমেন্টের ডিসপ্লে, অর্থাৎ ডিপ কম্পার্টমেন্টের যে টেম্পারেচারটা, প্রেজেন্ট টেম্পারেচার অর্থাৎ বর্তমান টেম্পারেচারটা আমরা দ্বিতীয় ডিসপ্লেতে দেখতে পারবো। থার্ড যে ডিসপ্লেটা, সেই ডিসপ্লেটা হচ্ছে নর্মাল কম্পার্টমেন্টের তাপমাত্রা দেখতে পারবো। তো উদাহরণস্বরূপ আমরা দেখব এখন এই যে প্রথম ডিসপ্লে, যেটা হচ্ছে একদম ব্ল্যাঙ্ক আছে, আমি যে কোনো একটা মোড চালু করছি। সাপোজ আমি একটা মোড টার্বো মোড অন করছি, তাহলে আমরা দেখলাম যে এক ধরনের আইকন জ্বলে উঠলো, অর্থাৎ টার্বো মোডটা অন হলো। আমি যখন টার্বো মোডটা আবার অফ করতে যাব, তখন এই আইকনটা চলে যাবে, অর্থাৎ আমি বুঝতে পারবো টার্বো মোডটা এখন অফ আছে। সেকেন্ড ডিসপ্লেটাতে দেখতে পারেন যে এখন 27 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আমার ডিপে বর্তমান রয়েছে। থার্ড ডিসপ্লেটাতে দেখতে পারবো যে নর্মালের টেম্পারেচার এখন রানিং টেম্পারেচার আছে 28 ডিগ্রি সেলসিয়াস। তো ডিসপ্লের বিষয়টা আমরা বুঝতে পারলাম। এবার আমরা আসি অপারেটিংয়ে। অপারেটিংয়ে যখন আসবো, আমরা অপারেটিং সিস্টেমের প্রথম বাটনটাতে চলে আসি। প্রথম যে বাটনটা আছে, সেই বাটনটার নাম হচ্ছে স্মার্ট টাচ বাটন। বাটনের উপরেও লেখা আছে, খুব সহজে আমরা বুঝতে পারবো। স্মার্ট টাচ বাটনের দুইটা কাজ হয়। আমরা হচ্ছে স্মার্ট টাচ বাটন দিয়ে আইজিইটি এবং আইওইপিআর মোড অন করতে পারবো। আইজিইটিটা হচ্ছে এই ফ্রিজের সবচাইতে অত্যাধুনিক পদ্ধতি, হচ্ছে খাবারের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে, সেই ব্যাকটেরিয়াকে এর একটা মোড অপশন আছে, সেই অপশনটা আইজিইটি বলা হয়। আইজিইটি চালু হয়ে এই ডিভাইসটা -20,000 নেগেটিভ ইলেকট্রন তৈরি করে খাবারের মধ্যেকার ব্যাকটেরিয়াগুলো দূর করে। তো এই আমরা চালু করতে চাই, এই বাটনটা যদি আমরা ওয়ান ট্যাপ করি, তাহলে আইজিইটি ডিভাইসটা অন হবে, দেখতে পাচ্ছেন। যদি আবার স্মার্ট টাচ বাটনটা ওয়ান ট্যাপ করি, তাহলে আইজিইটি ডিভাইসটা অফ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, আইজিইটি ডিভাইস অফ হয়ে গেছে। তো আমরা এটা সব সময় চালু করে রাখবো। সেক্ষেত্রে আমরা স্মার্ট টাচ বাটনটা ওয়ান ট্যাপ করে রাখবো, আইজিইটিটা আমার হচ্ছে চালু হলো। এরপর এই সেম বাটনটা যদি আমি 3 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখি, তাহলে এটার আইওটি যেটা যেভাবে বোঝেন আর কি, আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষায় একে বলা হয় আইওইপিআর অপশন। অর্থাৎ আপনি এই ফ্রিজটার সাথে আপনার মোবাইল ডিভাইসকে কানেক্ট করতে পারবেন এই অপশনটার সাহায্যে। আপনার মোবাইল ডিভাইসটি যদি এই ফ্রিজটার সাথে কানেক্ট করে রাখেন, তাহলে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন,
আপনার ফোনে যদি ইন্টারনেট কানেকশন অন করা থাকে বা ইন্টারনেট কানেকশন যদি থাকে, তাহলে আপনার ফ্রিজের সকল তথ্যগুলো আপনার ফোনের সাহায্যে পেয়ে যাবেন এবং আপনার ফোনের মাধ্যমে আপনার ফ্রিজের সমস্ত অপারেটিং করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। তো এই বিষয়টা আমরা আরও বিস্তারিতভাবে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আমরা প্রথম বাটনটার কাজ মোটামুটিভাবে বুঝলাম। যদি কোনো শঙ্কা থাকে, এই ফ্রিজটির সাথে একটা ম্যানুয়াল দেওয়া থাকবে, ম্যানুয়ালটি পড়ে খুব সহজেই আপনারা এই অপারেটিংটা করতে পারবেন। তো আমরা চলে আসি দ্বিতীয় বাটনটাতে, অর্থাৎ ফ্রিজার বাটন। এই যে বাটনটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় বাটন, সেটা হচ্ছে ফ্রিজার বাটন। অর্থাৎ এই বাটনটার সাহায্যে আমরা দুইটা মোড চালু করতে পারবো। একটা হচ্ছে আমাদের ডিপ কম্পার্টমেন্টে যে টেম্পারেচারটা সেটা কন্ট্রোল করতে পারবো এবং টার্বো মোডটা অন করতে পারবো। তো আমরা একটি করে আসি। বাটনটাতে যদি ওয়ান ট্যাপ করি, খেয়াল করবেন দর্শকবৃন্দ, ওয়ান ট্যাপ করলে আমার যে ফ্রিজার ডিসপ্লে টেম্পারেচারটা এইটা আপ অ্যান্ড ডাউন হচ্ছে। এটা সর্বনিম্ন -15 থেকে সর্বোচ্চ -25 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমরা সেট করতে পারবো, যেখানে আমাদের স্ট্যান্ডার্ড সেট টেম্পারেচার হচ্ছে -18। তো আমরা -18তে রেখে যদি আমাদের মনে হয় যে আমার ঠান্ডাটা কম হচ্ছে, ঠান্ডাটা বাড়ানো প্রয়োজন, আমরা -25-এর দিকে নিয়ে যাব। আর যদি মনে হয় যে না ঠান্ডাটা আমার বেশি হচ্ছে, কমানো প্রয়োজন, -15-র দিকে নিয়ে আসব। ফ্রিজার বাটনের আরেকটা মোড আমরা চালু করতে পারবো। সেটা হচ্ছে, ধরেন আপনি এখানে -18 ডিগ্রি সেলসিয়াস সেট করে দিয়েছেন। এই যে -18 ডিগ্রি সেলসিয়াস আমরা এখানে সেট করে দিলাম। এখন আমরা যদি চাই যে এই -18 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারটা খুব দ্রুত আমাদের প্রয়োজন, খুব দ্রুত নিয়ে আসা দরকার, সেক্ষেত্রে এই ফ্রিজার বাটনটাই যদি আমরা 3 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখি, তাহলে একটা মোড অন হবে। সেটা হচ্ছে টার্বো মোড। টার্বো মোডের কাজটা হচ্ছে, আপনি যেই টেম্পারেচারটা সেট করে দিবেন, অর্থাৎ কাঙ্ক্ষিত টেম্পারেচার যেটা আপনি সেট করেছেন, সেই টেম্পারেচারকে খুব দ্রুততম সময়ের মধ্যে নিয়ে আসবে। এই কম্প্রেসরের গতিকে বাড়িয়ে দিয়ে ওই ঠান্ডাটা খুব দ্রুত পরিমাণে করে দিবে। তো এটার অ্যাজিওলি কোনো প্রয়োজন নাই। তারপরও যদি কখনো আপনার মনে করেন যে না এই মুডটা আমাদের দরকার, সেক্ষেত্রে এটা আপনারা অন করতে পারেন। তো আমরা এটা এখন অফ করে দিব। থার্ড যে বাটন আছে ফ্রিজ বাটন, এই বাটনটাতেও আমরা দুইটা মোড চালু এবং বন্ধ করতে পারবো। প্রথম যেটা আছে বাটনের উপরে যেটা লেখা আছে ফ্রিজ, অর্থাৎ নর্মাল কম্পার্টমেন্টের টেম্পারেচার আমরা এই থার্ড বাটনটার মাধ্যমে কন্ট্রোল করতে পারবো বা নিয়ন্ত্রণ করতে পারবো। দেখেন, আমরা যদি ফ্রিজ বাটনটা ওয়ান ট্যাপ করে করতে থাকি, তাহলে এই টেম্পারেচারটা চেঞ্জ হচ্ছে, যেখানে আমরা +3 কি স্ট্যান্ডার্ড মান হিসেবে ধরে থাকি। অর্থাৎ আমরা +3-তে সেট করে দিব। +3-তে সেট করে দিলে আপনার যদি মনে হয় নর্মালের খাবারের ঠান্ডা আপনার খুব বেশি প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা টেম্পারেচারটা আরও কমাবেন, +1-এর দিকে নিয়ে আসবেন। তো আমাদের স্ট্যান্ডার্ড টেম্পারেচারটা হচ্ছে +3। এই বাটনটাতেই আরেকটা মোড আছে, সেটা খুব গুরুত্বপূর্ণ একটা মোড, অর্থাৎ গুরুত্বপূর্ণ একটা অপশন। সেটা হচ্ছে কোনো কারণে আমরা সবাই হলিডেতে যাই বা ছুটিতে যাই, বেড়াতে যাই বেশ অনেকটা লম্বা সময়ের জন্য, সেটা হতে পারে 1 সপ্তাহ, 1 মাস। তো সেই সময়ে সাধারণত আমাদের নর্মালি কোনো খাবার থাকে না। তো নর্মালে খাবার না থাকলে নর্মালের টেম্পারেচার তো দরকার নাই, নর্মালে ঠান্ডাও তো দরকার নাই, শুধু সেই সময় আমাদের নর্মাল যে ফ্রিজগুলো ইউজ করি ইলেকট্রিসিটি কস্ট হয়। তো এইখানকার যে অপশনটা আছে, এটা যদি আমরা হলিডে মোডে চালু করে দেই, তাহলে কি হবে, আপনি যেই সময়টা বাইরে থাকবেন বা যেই সময়টা আপনি নর্মালি কোনো খাবার রাখবেন না, সেই সময় যদি আপনি হলিডে মোড চালু করে রাখেন, তাহলে নর্মালি কোনো ঠান্ডা আসবে না বা নর্মালি কোনো ঠান্ডা হবে না। সেক্ষেত্রে সম্পূর্ণ ঠান্ডায় ডিপে আসবে, ডিপের টেম্পারেচার খুব দ্রুত চলে আসবে, কম্প্রেসর অটো করবে, অর্থাৎ আপনার ইলেকট্রিসিটি বিল অনেক কম আসবে। তো এইটা আমরা যদি কখনো লম্বা সময়ের জন্য ভ্যাকেশনে যাই, সেই সময়ে খুব প্রয়োজনীয় একটা অপশন হতে পারে আমাদের জন্য। তো আমরা এটা হলিডে মোড চালু করে দিয়েছিলাম। দেখেন নর্মালের যে ডিসপ্লেটা আছে, সেই ডিসপ্লেতে হলিডে মোড অন হয়ে গেছে। তো আমরা এটা আবারও 3 সেকেন্ড ট্যাপ করে
বন্ধ করে দিব। তো আমাদের ফোর্থ যে বাটনটা আছে এটা অধিকাংশ সময়ই আমাদের কোনো প্রয়োজনে আসবে না। তারপরে এটা খুব সুন্দর একটা অপশন বা খুব সুন্দর একটা মোড কোম্পানি দিয়েছে। সেটা হচ্ছে এই মোডটা যখন আমরা অন করব, আমাদের অনেক সময় দেখা যায় যে কোনো খাবার খুব দ্রুততম সময়ের মধ্যে ঠান্ডা করা প্রয়োজন হয়। অর্থাৎ আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন, কিছু খাবার খুব দ্রুততম সময়ের মধ্যে ডিপ করে আপনাকে নিতে হবে। তো সেক্ষেত্রে এই মোডটা যখন আমরা অন করব, তখন আমরা একটা টাইম সেট করে দিতে পারবো। সেটা সর্বনিম্ন 1 ঘন্টা থেকে সর্বোচ্চ 48 ঘন্টা পর্যন্ত সেট করে দিতে পারবো। এই সময়টার মধ্যে ধরেন সাপোজ আমরা 10 ঘন্টা সেট করে দিয়েছি, এই 10 ঘন্টার মধ্যে ফ্রিজটি আর কখনো বন্ধ হবে না। ফ্রিজটি 10 ঘন্টা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। চলে কি হবে, আপনার যে খাবারটা আপনি ডিপের মধ্যে রেখেছেন, যেটা খুব ডিপ করা প্রয়োজন খুব দ্রুততম সময়ের মধ্যে, আপনি সেইটা পেয়ে যাবেন। সে যে খাবারটা রাখছেন সেটা ডিপ হয়ে যাবে। সুপারকুল মোড বাটনটা কি কাজ করে ইতিমধ্যে আমরা বলেছি। তো এইটা এখন কিভাবে কাজ করে আমরা একটা এক্সাম্পল দিব। সেটা হচ্ছে সুপারকুল মোড বাটনটা যদি আমি ওয়ান টাচ করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি নর্মালের যে ডিসপ্লেটাতে এক ধরনের ঘন্টা নির্দেশিত হচ্ছে। ফুল মোড বাটন ওয়ান ট্যাপ করি, তাহলে নর্মালের ডিসপ্লেটাতে ঘন্টা আকারে একটা টাইম প্রদর্শিত হচ্ছে। এটা আমরা যখন ওয়ান ট্যাপ করে ট্যাপ করতেই থাকবো, এটা সর্বোচ্চ 48 ঘন্টা পর্যন্ত আপনি সেট করতে পারবেন। তারপরে যদি ট্যাপ করতে থাকেন তাহলে এটা আবার ওয়ানে চলে আসবে। সাপোজ আমরা 10 ঘন্টা সেট আপ করে দিয়েছি, এখন ফ্রিজের কি করবে, এই সাইকেলটা ফ্রিজিং সাইকেলটা 10 ঘন্টা পর্যন্ত চলতেই থাকবে। আমার যেই খাবারগুলো ডিপ করা প্রয়োজন সেই খাবারগুলো ওই টাইমটার মধ্যে ডিপ হয়ে যাবে। আপনি এখানে 10 ঘন্টা পর্যন্ত সেট আপ করে দিয়েছেন, 10 ঘন্টা পরে অটোমেটিক সেটা বন্ধ হয়ে যাবে। এটা আপনার নিজে নিজে বন্ধ করতে হবে না। আপনি যেই টাইমটা সেট আপ করে দিবেন, সাপোজ 10 ঘন্টা সেট করে দিয়েছেন, এই 10 ঘন্টা পরে যখন সেটা ডিফ্রস্টিং হয়ে যাবে, ডিফ্রস্টিংয়ের পরে অটোমেটিক এই সুপার কুল মোড বাটন বা সুপার কুল মোড এটা অফ হয়ে যাবে। তো আমরা সুপার কুল মোডের আরেকটা সুন্দর কাজ আছে, আরেকটা অপশন আমরা এটাতে অন অফ করতে পারবো। সেটা হচ্ছে, খেয়াল করবেন, আমরা দরজার সামনে আসলে যে লাইটটা জ্বলে থাকে বা দরজাতে যে লাইটটা জ্বলে, যদি কখনো আপনার মনে হয় এই লাইটটা আপনি জ্বালাতে চাচ্ছেন না, আপনার কাছে সেটা ভালো লাগছে না বা কোনো প্রয়োজন এটা আপনি জ্বালাবেন না, তাহলে ঠিক এই সুপার কুল যে বাটনটা আছে এই বাটনটা 3 সেকেন্ড যদি প্রেস করে রাখি, তাহলে এই লাইটটা বন্ধ হয়ে যাবে। এই লাইটটা আপনি আর জ্বলবে না। আপনি দরজা খোলেন, দরজা বন্ধ করেন, দরজার সামনে আসেন, কোনোভাবে এই লাইটটা আর জ্বলবে না। আবার যদি এটা জ্বালাতে চান তাহলে এই সুপার কুল বাটনটা 3 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখতে হবে। তাহলে একটু খেয়াল করবেন, এই যে ডিএসএল বাটনটা আছে বা ডিআরএল, এই অপশনটা চালু হয়ে যাবে। এখন আমরা হাত দিলেই লাইটগুলো জ্বলে উঠবে, ডোর খুললে লাইটগুলো জ্বলতে থাকবে। এই ইউজুয়ালভাবে যেভাবে লাইট আগে জ্বলতো সেভাবে জ্বলতে থাকবে। তো আমাদের সর্বশেষ যে বাটনটা আছে, এই বাটনটার সাহায্যে আমরা দুইটা অপশন চালু অথবা বন্ধ করতে পারবো। অপশন দুটি হচ্ছে ইকো মোড। ইকো মোডটা এমন একটা মোড, যদি এই কখনো মনে হয় যে আপনার ইলেকট্রিসিটি বিলটা বেশি আসতেছে, ইলেকট্রিসিটি বিলটা আপনার কমানো প্রয়োজন, তো সেক্ষেত্রে আমরা ইকো মোডটা চালু করতে পারি। ইকো মোডটা চালু করলে সেটা খুব বিদ্যুৎ সাশ্রয়ীভাবে আমার ফ্রিজটা চলবে বা ইলেকট্রিসিটি বিলটা খুব কম আসবে। সহজ ভাষায় আপনার বিদ্যুৎ বিলটা অনেক কম চলে আসবে। সেটা কি করবে, ইকো মোডটা একটা পার্সোনাল সাইকেল ক্রিয়েট করবে, যেই সাইকেলে আপনার কম্প্রেসরের গতিকে কমাই দিবে, কমাইয়ে ইলেকট্রিসিটি বিলটা যথাসম্ভব কম করে আনার চেষ্টা করবে। তো খেয়াল করবেন, আমরা যদি ইকো বাটনটাকে ওয়ান ট্যাপ করি তাহলে আমাদের ইকো মোডটা চালু হয়ে যাবে। আবার যদি আমরা এটা ওয়ান ট্যাপ করি তাহলে এটা চলতেই থাকবে। যদি আমরা এই ইকো মোডটাকে 3 সেকেন্ড ট্যাপ করতে থাকি বা 3 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখি, তাহলে চাইল্ড লক অপশনটা চালু হয়ে যাবে। খেয়াল করবেন, আমরা ইকো বাটনটা 3 সেকেন্ড ট্যাপ করে ধরে রেখেছি। ধরে রাখার ফলে চাইল্ড লকের যে আইকনটা সেটা
আমাদের যে উপরের ডিসপ্লে প্যানেলটা আছে, প্রথম ডিসপ্লে প্যানেল বা আইকন প্যানেল, সেটাতে জ্বলে গেছে। অর্থাৎ এই সময়টাতে আপনি যেখানে ট্যাপ করেন বা যেই অপশনটাতেই আপনি টাচ করেন, কোনোভাবে কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ এই যে প্যানেলটা, এই প্যানেলটা সম্পূর্ণ লক হয়ে গেল। অর্থাৎ আপনার বাসায় যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে যারা টেম্পারেচারটা সবসময় চালু করতে পারে বা বন্ধ করতে পারে, বা ফ্রিজের যে সেট আপ করে আপনি রেখেছেন সেটা চেঞ্জ করে ফেলতে পারে, এরকম ধরনের সংখ্যা থাকলে আপনারা চাইল্ড লক বাটনটা ব্যবহার করতে পারেন। দেখেন, আমরা চাইল্ড লক বাটনটা ব্যবহার করেছি, আমাদের এই প্যানেলটুকু লক হয়েছে, নট ডোর। 563 লিটার 619 লিটার যে ডাবল ডোরের বা সাইড বাই সাইড ফ্রিজগুলো আছে, এই ফ্রিজগুলোতে কখনো ডোর লক করতে পারবেন না আপনি। ডোর লক অপশনটা নেই। আপনি চাইল্ড লক বাটনটা করলে ডোর খুলতেও পারবেন, বন্ধও করতে পারবেন। তো এই ছিল আমাদের 619 লিটারের ফুল অপারেটিং। তারপরে কোনো কনফিউশন যদি আপনাদের থেকে থাকে যে না, আপনি একটা সেট আপ করতে গিয়ে আরেকটা সেট আপ করে ফেলেছেন, সেটিংটা ওলট পালট করে ফেলছেন, যেটা ঠিকঠাক করতে পারতেছেন না, তো সেক্ষেত্রে আপনারা প্রথম যে দুইটা বাটন আছে, স্মার্ট টাচ এবং ফ্রিজার বাটন, প্রথম যেই দুইটা বাটন আছে, আমরা যদি স্মার্ট টাচ এবং ফ্রিজার বাটনটা একসাথে 3 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখি, তাহলে এই ফুল সিস্টেমটা রিসেট হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি কোনো কারণে এই পুরো সেট আপটা নিয়ন্ত্রণহীনভাবে চেঞ্জ করেন, যেটা আপনি ঠিকঠাক করতে পারতেছেন না, বা ভুলভাল সেট আপ করে ফেলছেন, যেটা পূর্বের অপশনে ফেরত আনতে পারতেছেন না, এরকম ধরনের কোনো কিছু যদি হয়ে থাকে, তাহলে আপনারা খুব সহজেই প্রথম দুইটা বাটন, স্মার্ট টাচ এবং ফ্রিজার বাটন, এই দুইটা বাটন একসাথে 3 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখলে ফুল সিস্টেমটা রিসেট হয়ে যাবে। আপনারা আবার প্রয়োজন মতো টেম্পারেচার বা অন্যান্য অপশন অন অফ করতে পারবেন। এই ছিল আমাদের পুরো বিষয়টি, ফুল অপারেটিং সিস্টেম। তারপরেও যদি আপনাদের কোনো অপারেটিংয়ে কোনো কনফিউশন থাকে, সেক্ষেত্রে খুব সহজেই ওয়ালটনের হেল্পলাইন নাম্বার আছে 16267, আপনারা সেইখানে ফোন করে বিস্তারিত বিষয়গুলো জেনে নিতে পারেন। প্রয়োজন বোধে অভিযোগ করে আপনাদের বাসায় আমাদের সুদক্ষ যেই সার্ভিস এক্সপার্টগণ আছে বা সুদক্ষ যেই সার্ভিস ইঞ্জিনিয়ারগুলো আছেন, তাদের মাধ্যমে আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন খুব সহজেই। এছাড়া ফ্রিজের সাথে দেওয়া ম্যানুয়াল বুকটা আপনারা ঠিকঠাকভাবে পড়ে বা ওটার সাহায্যেও আপনারা এটার ফুল অপারেটিং সিস্টেমটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো এই ছিল আজকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওয়ালটনের সাথে থাকবেন, ওয়ালটনের পাশে থাকবেন, দেশীয় পণ্য ব্যবহার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের 619 লিটার ফ্রিজের সম্পূর্ণ অপারেটিং সিস্টেম নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনার মতামত জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। আর আমার এই চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।